প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখাবো। আমাদের ওয়ালটন গ্রুপের সবথেকে লেটেস্ট নতুন একটা ফ্রিজ আমাদের শোরুমে আজকে আসছে। সেই ফ্রিজের ভিডিওটা আজকে আমরা আপনাদেরকে সেই ফ্রিজের বিষয়ে ডিটেলস আলোচনা করব আপনাদের সাথে। আর এর সাথে আমি আরও দুইটা ফ্রিজ নিয়ে আলোচনা করব। আপনাদের সবচেয়ে পছন্দের ফ্রিজ, এক কালারের ফ্রিজ অনেকেই পছন্দ করেন আপনারা। দেখা যায় ভিসিএম ডোরের ভিতরে এক কালারের ফ্রিজ আমাদের শোরুমে এখন 2-3টা মডেলের আছে। আমরা ওই ফ্রিজগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমরা আপনাদেরকে যে ফ্রিজ একবারে লেটেস্ট যে ফ্রিজ আসছে সেই ফ্রিজটা এবং ওই আরও 2-3টা ফ্রিজের বিষয়ে ডিটেলস আলোচনা করব। আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা যদি ভালো লাগে আপনাদের আমাকে সাপোর্ট করার জন্য অন্তত আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি। আজকে আমাদের যে ফ্রিজটার সবথেকে লেটেস্ট যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটার ডিটেলস আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন আমরা তাহলে শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের শোরুমে নতুন যে ফ্রিজটা আসছে সেই ফ্রিজটার মডেল নাম্বার এবং প্রাইস। তো এটার মডেল আসছে WFE 3B0 GDELDDP, কারণ পি এটা হচ্ছে একটা প্রিমিয়াম সিরিজের ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটি। আর ডিডি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। তো এটা এমআরপি প্রাইস হচ্ছে 38,100 টাকা এবং এটার হায়ার এমআরপি প্রাইস হচ্ছে হায়ার 41,100 টাকা। তো আপনারা যদি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে ক্যাশ প্রাইজে একবার হ্যান্ড ক্যাশে নেন তাহলে আমরা এখান থেকে আপনাদেরকে 15% ডিসকাউন্ট করে দিব। এবং যদি আপনারা ইএমআই করেন, আমাদের 4টা ব্যাংকের সাথে বর্তমানে ইএমআই আমরা করে থাকি। সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, লঙ্কা বাংলা, ইস্টার্ন ব্যাংক। এই 4টা ব্যাংকে আমরা ইএমআই করে থাকি। আপনারা যদি 4টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করেন, তো আমি আসি নাকি এবার, আমার আনা লাগবে না, এমনি তুমি আস্তে আস্তে পুরো। তো আমরা 4টা ব্যাংকের সাথে ইএমআই করে থাকি। 4টা ব্যাংকের ভিতরে আমাদের আছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, লঙ্কা বাংলা, ইস্টার্ন ব্যাংক এবং আরও আমরা বিভিন্ন ব্যাংকের সাথে কথা বলতেছি। আমরা আরও ডাচ বাংলা, ব্যাংক এশিয়া, এগুলো আমরা ইএমআই করব, প্রসেসিং চলতেছে। তো আপনারা যদি 4টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেন তাহলে আমরা আপনাদেরকে 38,100 টাকাতেই 12 মাসের ইএমআই করে দিতে পারবো। এবং আমরা এই এমআরপি প্রাইজে 38,100 টাকা 6 মাসের ক্যাশ কিস্তি করে দিতে পারবো। যদি কেউ কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে ক্যাশ কিস্তি আমরা 6 মাসের কিস্তি করে দিব। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রিজটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ডিসপ্লেটা দেখাইলাম। আমাদের এটা তো আমি আগেও বলছি আপনাদেরকে, একটা ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ, এটা খুব সুন্দর এবং নতুন টেকনোলজির একটা ফ্রিজ। তো এটাতে এখন আসলে আমরা দেখি কি টেকনোলজি এটাতে ইউজ করা হয়েছে, কি টেকনোলজি ইউজ করা হয়েছে সেটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। এটা হলো আলট্রা এনার্জি সেভিং, এটা ইউজ করা হয়েছে। আলট্রা এনার্জি সেভিং একটা ফ্রিজ এটা, এবং এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম এবং টাচের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা হচ্ছে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি আমি বলি তাহলে এটা কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছরের ওয়ারেন্টি এবং সার্ভিস পাবেন আপনারা 5 বছর। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে WFE 3B0। তো এটার গ্রোস ভলিউম হচ্ছে 341 লিটার আর নেট ভলিউম হচ্ছে 320 লিটার। এটার টেকনোলজি হচ্ছে জার্মান টেকনোলজি, মেড ইন বাংলাদেশ। আর এটা ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং এটা কোনো স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার ভিতরে দেওয়া আছে। ফ্রিজটাতে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোম্পানি এখানে আমাদেরকে স্টিকার লাগাই দিয়েছে। এটা 100% কপার কন্ডেন্সারের একটা ফ্রিজ। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা স্মার্ট কন্ট্রোল ফ্রিজ। তো এটা যদি আপনারা 3 সেকেন্ড চেপে ধরে রাখেন সেক্ষেত্রে এটা আপনার লকটা খুলে যাবে। আর যখন লকটা খুলে যাবে তখন এখানে কোনো বাতি জ্বলবে না। আর যখন আপনি এটা লক করে রাখবেন পুরো ডিসপ্লেটা, তখন এটা আবার 3 সেকেন্ড আপনাকে এখানে আঙ্গুল দিয়ে রাখতে হবে, তাহলে আপনার এটা লক হয়ে গেল। এখন আর এখানে কোনো কিছুতে কোনো কাজ করবে না। আর যখন আমি এই লকটা খুলে দিব 3 সেকেন্ড টাচ করার পরে, তখন এটা বাতিটা অফ হয়ে গেল। অফ হয়ে যাওয়ার পরে এখানে এরপর হচ্ছে সুপার কুল অপশন। আপনার ভিতরে খাবার যদি বেশি থাকে বা দ্রুত আপনি ঠান্ডা করতে চান সেক্ষেত্রে আপনি সুপার কুল অপশনটা ব্যবহার করেন। সুপার কুল অপশন হলে আপনি টাচ করে দিলেন, এখন সুপার কুল অপশনে আছে, ও ভিতরে দ্রুত ঠান্ডা করবে। তারপরে যে অপশন সেট লেভেল, আপনি এখানে লেভেলটা সেট করে নিতে পারবেন যে আপনি লেভেলটা কততে রাখবেন। সেক্ষেত্রে আপনার সুপার কুল অপশনটা বন্ধ করে দিতে হবে, কারণ নাহলে এটা সুপার কুল মানে দ্রুত ঠান্ডার অপশন, তো
আপনি যখন সুপার কুল অপশনটা বন্ধ করে দিবেন, বন্ধ হওয়ার পর আপনি দেখছেন এখন আর সুপার কুল অপশনটা নাই। তো এরপরেও সেট লেভেল, আপনি যখন লেভেলটা সেট করবেন তখন লেভেল 1 2 3 4 5 5টা লেভেল আপনি একে সর্বনিম্ন, তারপরে একটু আস্তে আস্তে বাড়বে 5 নম্বর লেভেল পর্যন্ত এখানে আছে। আপনি এখানে যখন টাচ করবেন তখন 2 নম্বর লেভেল, টাচ করলে 3 নম্বর লেভেল, টাচ করলে 4 নম্বর লেভেল, টাচ করলে 5 নম্বর লেভেল, এভাবে সর্বোচ্চ লেভেল কম বেশি করা যাবে। এবং আপনি আমাদের এই ফ্রিজটা মোবাইলের মাধ্যমে স্মার্ট কন্ট্রোল করতে পারবেন। আপনি মোবাইলে আমাদের একটা অ্যাপস দেওয়া আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গায় বসে আপনার এই ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন। এই যে স্মার্ট কন্ট্রোল যে অপশনটা মোবাইলের মাধ্যমে স্মার্ট কন্ট্রোলে, এটা আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গায় বসে স্মার্ট কন্ট্রোল করতে পারবেন। ফ্রিজটার ভিতরে দেখতে পাচ্ছেন ডিপ এবং নর্মাল, এটার 50-50। তো এটার ভিতরে দেখতে পাচ্ছেন যে এটা উপরের অংশটা হচ্ছে ডিপ, আর উপরের এই অংশটা ডিপের ভিতরে 2টা র্যাক দেওয়া থাকবে। এবং নিচের অংশ যেটা নিচের যে অংশটা, এই নিচের অংশটা হচ্ছে নর্মালে 2টা র্যাক এবং একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভেজিটেবল বক্স এখানে দেওয়া আছে। এবং এই ফ্রিজটা আর একটা ভালো হচ্ছে যে এটার আপনার ডিপের ভিতরেও র্যাক দেওয়া আছে, ডোরের সাথে র্যাক দেওয়া আছে। আপনি এখানে নর্মালেও র্যাক আলাদা আলাদা বক্স দেওয়া আছে, আপনি খাবার রাখতে পারবেন। এবং একটা লক অপশন আছে, আপনি লক করে রাখতে পারবেন যে কোনো সময়। আমি এর আগে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটা লক করা, আর এবার হচ্ছে আপনি ফ্রিজটাই লক করে রাখবেন। সেক্ষেত্রে আপনাকে ফ্রিজটা সম্পূর্ণ লক করার জন্য আপনাকে এটা আমাদের কোম্পানির লক সিস্টেম করে দিয়েছে, আপনি লক করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন ফ্রিজের সম্পূর্ণ ভিতরের অংশটা, এটা হচ্ছে ডিপের অংশটা। ডিপের অংশটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে নর্মালের অংশটা। এটা হচ্ছে নর্মাল সাইড, নর্মাল এবং ডিপ এর আগে আমি বলছি। এবং নর্মাল এবং ডিপ এটা টোটাল 50% ডিপ এবং 50% নর্মাল। তো টোটাল ভিউটাই আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরের এবং দরজার যে ট্রেগুলো আছে ট্রেগুলো সহ আমরা টোটাল ভিউটা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে ফ্রিজের বাইরের সামনের লুকিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইনের একটা লুকিং। বাইরের ফুলটাও খুব সুন্দর এবং খুব সুন্দর কালারফুল একটা ডিজাইন, এটা খুবই ভালো। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে আমাদের শোরুমে কিছু এক কালারের আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের যে এক কালারের ভিসিএম ডোরের যে ফ্রিজ, আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এক কালারের কিছু ফ্রিজ আমাদের শোরুমে আছে। তো এটা হচ্ছে WFC 3A7NEXX মডেলের একটা ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 337 লিটার গ্রোস ভলিউম এবং নেট ভলিউম 317 লিটার। আর এটার প্রাইস হচ্ছে 32,700 টাকা এমআরপি প্রাইস। এখান থেকে আপনারা ক্যাশ প্রাইজে নিলে 15% ডিসকাউন্ট পাবেন এবং ইএমআই করলে এটা 12 মাসের ইএমআই করা যাবে। তো এটা তো ভোল্টেজ স্টেবিলাইজার আলাদা লাগবে না, ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আমাদের ভিসিএম ডোরের এক কালারের ফ্রিজ, আপনারা অনেকেই পছন্দ করেন এক কালারের ফ্রিজ। তো এই কারণে আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনারা আসলে আমরা স্পেশালভাবে ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে ফ্রিজটার ডিপের অংশটা, ডিপের অংশ এটা। এবং এটা ডিপটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিপের ভিতর অনেক জায়গা। আর এটা ডিপের ড্রয়ারের সাথে আলাদা ট্রে থাকবে বক্স। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হল ডিপ নর্মাল অংশটা। তো আমাদের এই ফ্রিজটার ডিপটা একটু ছোট, নর্মালটা বড়, ডিপের তুলনায় নর্মালটা বড়। তো যারা নর্মাল বেশি চান তারা এই ফ্রিজটা নিতে পারেন। ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। তো সেক্ষেত্রে যারা নর্মাল বেশি চান, অনেকের বাসায় ডিপ ফ্রিজ থাকে আলাদা, সেক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা নিতে পারেন, কারণ এই ফ্রিজটার ডিপটা নর্মালটা অনেক বড় এবং ডিপটা একটু ছোট। তো সেক্ষেত্রে এক কালারের ফ্রিজের ভিতরে আমাদের এই ফ্রিজটা খুবই সুন্দর একটা ফ্রিজ এবং এটা বর্তমানে মার্কেটে খুব ভালো একটা চাহিদা আছে। আপনারা যাদের দরকার আমাদের ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে আমাদের 282 লিটারের একটা ফ্রিজ এবং এটা নেট ভলিউম হচ্ছে 265 লিটার। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটা কালার এবং সামনের ডিজাইনটা কোম্পানি খুব সুন্দর একটা ডিজাইন করেছে। তো এটা হচ্ছে ডিপ নর্মাল 50-50, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডিপ নর্মাল 50-50। উপরের অংশ হচ্ছে ডিপ আর নিচের অংশ হচ্ছে নর্মাল। নিচের এই অংশটা হচ্ছে নর্মালের অংশটা এবং একটা ভেজিটেবল বক্স আমাদের প্রত্যেকটা ফ্রিজই দেওয়া থাকে আলাদা একটা ভেজিটেবল বক্স। আর এটা হচ্ছে ডিপের অংশটা, ডিপের অংশে এবং এটা ডিপ নর্মাল দুইটাই 50-50। এটা এক কালারের ফ্রিজ, আপনারা যারা পছন্দ করেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। তো এটার প্রাইসটা হচ্ছে এটার মডেল নাম্বার হচ্ছে WFE 2H2CRXX। আর এটার প্রাইসটা হচ্ছে 29,900 টাকা। আর এটার এই 29,900 টাকায় আপনারা
15% ডিসকাউন্ট পাবেন যদি ক্যাশ প্রাইজে নেন, আর যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেন তাহলে 12 মাসের ইএমআই করতে পারবেন। এটার সাথে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, আলাদা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেম আমাদের। কম্প্রেসার 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। এবং এটা 5 স্টার র্যাঙ্কিংয়ের একটা ফ্রিজ, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী হবে, এবং 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে ফ্রিজটাতে, যাতে আপনাদের বিদ্যুৎ বিলটা অনেক সাশ্রয়ী হবে। 100% কপার কন্ডেন্সার, আপনারা জানেন যে যে সমস্ত ফ্রিজে কপার কন্ডেন্সার ব্যবহার করা হয় ওই সমস্ত ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসে, তো এটাতেও আমাদের 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, বিদ্যুৎ বিলটা অনেকটা কম আসবে। ওকে, তো এতক্ষণ আমরা আপনাদেরকে আমরা 3টে ফ্রিজের ভিডিও আজকে আমরা দেখাইলাম, এবং ভবিষ্যতে আমরা আরও নতুন নতুন ফ্রিজের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা আরও নতুন নতুন ফ্রিজের ইনফরমেশনগুলো জানতে পারবেন। আমাদের শোরুমে নতুন নতুন যে সমস্ত ফ্রিজগুলো আসে, নতুন ডিজাইন, নতুন মডেল, নতুন নতুন ভার্সনের, সেগুলো প্রত্যেকটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সেজন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমার এই ভিডিওটা দেখে আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।